আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজ মেরিলের পক্ষ থেকে এই সুন্দর গিফট বক্সটা পেয়েছি। চলুন খুলে দেখি ভিতরে কি কি আছে। এই সুন্দর গিফট বক্সটির মধ্যে ছিল দুই ধরনের শাওয়ার জেল, একটি বেরি ব্লিচ এবং অন্যটি অরেঞ্জ রেইন শাওয়ার জেল। এছাড়াও ছিল 3 ধরনের সোপ বার, ভিটামিন সি, পিওর মিল্ক এবং স্যাফরন। সবগুলো প্রোডাক্টই দেখতে খুব সুন্দর। খুব শীঘ্রই এগুলা ব্যবহার করে আমার রিভিউ তোমাদের সাথে শেয়ার করব। মেরিলকে অনেক অনেক ধন্যবাদ এই সুন্দর গিফটের জন্য।